দেখো দেখো আড়াই করে ভাই, আরো আরো কালকিদের মতো আছে কালটা জিও হে গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে ফের একটা নতুন একটা রাইডিং ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা আমরা রাস্তা থেকে শুরু করছি। কেন আজকে ঘর থেকে শুরু করতে পারিনি, আজকে মানে গাড়ির টায়ার পুরো পাঞ্চার হয়ে গেছিলো। আর এই দেখতে পাচ্ছ মানে আমাদের গাড়ি আর জামাইবাবু দাঁড়িয়ে আছে। আর আজকে আমরা যাবো যে হ্যাপি ভ্যালিতে, আর আজকে ওখানে একটা মিট আপ ডেকেছে, ঠিক আছে? চলো আমরা ওখানে যাচ্ছি আর তোমাদের সাথে পুরো মানে রাস্তায় যেতে যেতে কথা হবে। তারপরে ওখানে কি হচ্ছে পুরোটা দেখতে থাকো। ফাইনালি মোটো ব্লগিং সেটাপে চলে আসলাম। আর এখন চলো তোমাদের সাথে রাস্তায় যেতে যেতে তো অনেক কথা হবে। আর মানে এইবারও সেম মানে ভিডিও এডিট করার সময় দেখছি সাউন্ডে প্রবলেম। চলো কিছু মনে করো না, এরকম ভাই দেখো কটা দিন পরে সব ঠিক হয়ে যাবে। চলো তোমাদের সাথে ফের রাস্তায় যেতে যেতে দেখা হচ্ছে। চলো অনেক দেরি হয়ে গেছে, তোমাদের সাথে ফের সামনে যেয়ে ফের কথা হচ্ছে। মানে এটা হলো চোখা খালপুর, দেখতেই পাচ্ছ। মানে এইটা মানে ভিতর দিয়ে গেলে এটা মানে কি বড় কাছারি আছে, ওদিকে যাই। আর এই দেখতে পাচ্ছ মানে এটা মেট্রো নতুন হচ্ছে, মানে এখানেই শেষ মেট্রোর লাইনটা। এটা নতুন এখানে হচ্ছে। আর এই তোমার বাদিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছ সামনে থেকে, ওটা দিয়ে গেলে তুমি পুরো সোজা মানে মুবিনপুর হয়ে বেহালা টিয়ালা হয়ে তুমি মানে এদিকে আমতলা চলে যেতে পারবে ভিতর থেকে। তা আমরা ভিতর দিয়ে যাচ্ছি এই বাদিকে রাস্তাটা। আর আমরা মানে যাবো সামনে থেকে মানে কোয়েলেন সিগনালে উঠবো। চলো তোমাদের সাথে মানে রাস্তায় যেতে যেতে তো অনেক কথা হবে, এমনিও দেরি হয়ে গেছে। এই দেখো এইটা হলো মানে কোয়েলেন সিগনাল ওটা এই রাস্তা, ঠিক আছে? দেখো চলো সিগনালে গিয়ে দেখা হচ্ছে ডাইরেক্ট। মানে আমরা এখান থেকে উঠবো আর এই ডান দিকে গেলেই তোমার মানে কোয়েলেন সিগনাল, আর এই বাদিকে গেলে সোজা মানে শিয়ালদা মোবিনপুর তারপর বেয়ালা চৌরাস্তা সব মানে পিছনে থেকে এসছি দেখতে পাচ্ছি। মানে এমনি টাইম এই রাস্তায় বিশাল জ্যাম থাকে, মানে আজকে কোনো জ্যাম নেই, ফাঁকা। আর আমরা তো মানে ট্রেনেই বেরাচ্ছি, ঠিক আছে? এমনি খুব ফাঁকা এই রাস্তাটা, মানে এমনি টাইমে যা জ্যাম থাকে। আর আমরা বেরিয়েছিলাম মানে ওই টাইমে, আর ওই টাইমে তো সব কিছু মানে বন্ধ, যার কারণে রাস্তাটা পুরো ফাঁকা, মানে ভালোই টানছিলাম। আর গাড়ির মানে আগের বার তো মানে মিটারের শুধু ছবি দেখতে পাচ্ছিল, রাস্তার কোনো ছবি দেখতে পাচ্ছিল না। তাই এইবারে মানে ভিডিওটা মানে উঁচু করে দিয়েছি। আর এই ফোনটায় মানে হোয়াইট অ্যাঙ্গেল নেই, যার কারণে মানে বেশি প্রবলেম হয় ভিডিও করতে। দেখো মানে পুরো ফাঁকা রাস্তা, কী বলবো। এই দেখো পুরো ফাঁকা রাস্তা, মানে সেই লেভেলের মজা, মানে ট্রেনে গাড়ি চালিয়ে মজা, ঠিক আছে? কী বলবো, ভিডিওটা লাস্টের মানে সাউন্ড দিতে খুব প্রবলেম হয়। আর এই যে মোড়টা, এটা হলো নেপালগঞ্জ। বাদিকে গেলে তোমার চলে যাবে খবরডাঙ্গা চলে যাবে। আর আমরা এদিকে যাবো মানে জুলপিয়া, এদিকে গেলে পুরো মানে জুলপিয়া, ঠিক আছে? মানে জানি না তোমরা দেখো এখানে একটু লক্ষ্য করো একটা জিনিস দেখতে পারবে, মানে এই সামনে যে বাইকটাই মানে দুটো ছেলে আছে, ঠিক আছে? মানে দুজন তো পুরো সানগ্লাস পুরো নায়ক হয়ে বসে আছে। মানে এরা দুজন মানে আমার সাথে রেস করছিল, ঠিক আছে? মানে দেখো মানে এখানে জ্যাম বলে মানে আমি একটু লেটে লেটে বেরাচ্ছি, ঠিক আছে? আর জাইমু বলছে যে সজল মানে জোরে চালিও না, আসতে চলো। কিছু এবার লক্ষ্য করে দেখো, এই দেখো পাশ থেকে বেরাচ্ছে, মানে বেরিয়েই মানে কোনো কথা নেই, মানে টান শুরু, দেখতে পাচ্ছ? চলো এবার জাইমু তো আমাকে বলছে যে সজল তুমি জোরে চালিও না, আস্তে আস্তে যাও, ঠিক আছে? আমি বলছি না জাইমু, ওদেরকে দেখাতে হবে, ঠিক আছে? ওরা নাকি আমার সাথে ওই গাড়ি নিয়ে রেস করছে। এবার দেখো এবার উঠছি মানে আমি আগে চলে যাবো। আর মানে পিছনে লুকিং গ্লাসে দেখছি মানে ওরা মানে ওরাও টানছে, মানে পিছনে পিছনে টেনে আসছে, ঠিক আছে? চলো ওই টানাটানির চক্কর করলে হবে না। চলো তোমাদের সাথে মানে বেশ জুলপিয়া মানে সিগনালে গিয়ে দেখা হচ্ছে। তোমাদের সাথে কথা বলতে বলতে মানে জুলপিয়া চলে আসলাম। এটা হলো জুলপিয়া, দেখো এটাও সেমই, মানে ডান দিকে গেলে মানে তোমার পুরো আমতলা চলে যাবে। আর এই দেখো এদিকে সোজা বাড়াইপুর, আর আমরা হ্যাপি ভ্যালিতে যাবো, ঠিক আছে? দেখো এটা হলো মানে সোজা রাস্তা, মানে এটা তুমি বাড়াইপুর মানে এটা বাড়াইপুর যে সিগনাল আছে পদ্মপুকুর মানে ওখানে উঠেছে, ঠিক আছে? এবার চলো তোমাদের সামনে এবার পুরো ডাইরেক্ট হ্যাপি ভ্যালি রাস্তার সামনে গিয়ে দেখা হচ্ছে। দেখতে হচ্ছে এটা হলো মানে হ্যাপি ভ্যালির রাস্তা, সোজা গেলে বাড়াইপুর চলে যাবে। দেখো হ্যাপি ভ্যালি রাস্তা, মানে রাস্তাটা সেরা রাস্তা, পুরো ফাঁকা রাস্তা, ঠিক আছে? মানে ভিতরে মানে লোকও আছে। দেখো ভাই চিরকার রাস্তাটা দেখো, মানে কেমন রাস্তাটা শুধু দেখো, পুরো ফাঁকা রাস্তা। যাই হোক আমি মানে গল্প করতে করতে যাচ্ছি।
যেতে না যেতে দেখতে পাচ্ছ সামনে থেকে মানে কুকুর ছেলে মানে বাইক নিয়ে এত জোরে রেস করে আসছে দেখতে পাচ্ছ, মানে বিশাল জোরে রেস করছে, ঠিক আছে। ওরাই মানে রাস্তাটা ওদেরই, ঠিক আছে। ওরা মানে অনেকক্ষণ ধরে রেস করছে, আর এখানে তো মানে এত ভিড় মানে এখানে ফার্স্ট টাইম আসছে মানে ভিডিও করতে, মানে লজ্জাও লাগছে, ঠিক আছে। মানে যা বুঝতে পারছো তো, মানে এখানে মানে এত ভিড়, মানে ফার্স্ট টাইম জাস্ট ভিডিও করছি আমি এখানে। মানে এখানে চলে আসার পরে দেখি কেউ আসেনি এখনও, তা আমরা দুজন কী করবো, দাঁড়িয়ে আছি, ঠিক আছে। তারপরে চলো এবার দেখি মানে কারা আসছে না, মিনিট ওয়েট করা যাক। কিছুক্ষণ ওয়েট করার পরে মানে ঢুকে গেছে, মানে ওরা চলে এসছে। এবার চলো তোমাদের সাথে ফের মজা হচ্ছে, মানে দেখো চলে এসছে, দেখতে পাচ্ছ। চলো মাঝখানে সিনটা দেখাতে পারলাম না, আসার পরে ডিসাইড হলো যে চলো সবাই মিলে ফটো তুলতে যাবো। আর আমরা দেখো মানে এখন ফাইনালি মানে ফটো তুলতে যাচ্ছি, দেখো ভিউটা দেখা যাবে, ঠিক আছে। এখানে মানে ফটো তোলার জন্য সবাই যাচ্ছি, মানে আমরা এই 4-5 জনই আছি, আর কেউ নেই, এখন যাচ্ছি। জল এখানে মানে কী বলবো, মানে জলটা দেখতেই পাচ্ছ, মানে সেই জায়গা, মানে এত সুন্দর ফাঁকা জায়গাটা, মানে ভালো লাগলো। সামনে দেখতে পাচ্ছ দাদাও আছে, আমরা সবাই পিছনে যাচ্ছি। মানে এখানে আরেকটা জিনিস তোমরা লক্ষ্য করছো, সামনে দেখো মানে একটা গার্লস আছে, তোমরা সবাই মানে কমেন্টে জানিও ওটাকে, তোমরা সবাই জানো, দেখতে পাচ্ছ এটা মানে ভিডিও করে, মানে এও মানে ইউটিউবে ভিডিও করে, মানে তোমরা সবাই জানো, মানে কুইন বলেও মানে ইনস্টাগ্রামে আইডি আছে, মানে ইউটিউবে ভিডিও করে। দেখো মানে ওখানে দাঁড়িয়ে ফটোশ্যুট করছিল এসে, মানে আমরা কথাই বলছিলাম না, ঠিক আছে, মানে আমাদের দেখে আস্তে আস্তে চলে যাচ্ছিল ওরা, ঠিক আছে। এখানে দেখো কী হচ্ছে। আমার ফোনটা দেখতে পাচ্ছ সবাই এখানে, আর এরও আইডি চেনো সবাই, দেখতে পাচ্ছ এই যে সবাই। মিঠুন তাকা, তুই বুঝতে ভালো করে। এখন সবাই এখানে দাঁড়িয়ে আছে, জঙ্গলে ঢুকছে গাছ, দেখো দেখো ওখানে কর আরো ভালো হবে। কি করছি ও গাড়িটা নিয়ে, আয় আয়। দুর্গাপুজোর সময় এদিকে হেভি মানে ফটোশ্যুট হয় শ্বাস ফুলের নিয়ে, শর্ট মানে ছোটো ছোটো যাবে, মানে এখানে সবাই ফটোশ্যুট করার জন্য মানে গাড়িগুলো ঢোকাচ্ছিল, ঠিক আছে। চলো এবার ফটো মটো শ্যুট হচ্ছে এখানে, সেটা একটু দেখাই দেখিয়ে তারপরে একটু মানে একদম মিস করো না। দেখো দেখো আড়াই করে ভাই, আরো কর, বের হবে। একটা কথা বলছিল, যেখানে আমার গাড়িটা নিয়ে হচ্ছে না, এবার এমটিটা নিয়ে করবে, তোমরা দেখো। অর্পণ স্টুডেন্ট দেখাচ্ছে, দেখতে পাচ্ছ। ঠিক আছে, চার ভাই, অনেক হয়েছে, আর করিস না। সেখানে সবাই ফটোশ্যুট হয়ে গেল, এবার এই সবাই গাড়ি স্টার্ট দিয়েছে, ওই যে দাদাও সামনে আছে। এখন সবাই বেরিয়ে যাবো, চলো ফের যেখানে মিট আপ ডেকেছে সেখানে গিয়ে দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ মানে সবাই চলে এসছে, এবার এখান থেকে মানে সবাই যেখানে মিট আপটা ডেকেছে সেখানে যাবো। চলো ফের তোমার সাথে রাস্তায় যেতে যেতেই কথা হচ্ছে, মানে মিট আপের ওখানে। তারপরে দেখো গাইস, মানে সেই লেভেলের স্টান হবে ভিডিওতে। গাইজ এখানে সবাই বেরোচ্ছে, ওই দেখো দাদা, ঠিক আছে। এখন এখানে সব বেরানো হচ্ছে, পুরো টিম। সুপার বাইক না এটা? হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
কোথায় রাখবো ভেবে পাচ্ছিলাম না। মানে আমরা এখানে এখন রাখবো, সবাই লাইন আপ করে রাখবো। মানে এবার তোমরা ভিডিওটা একটু মিস করো না, স্কিপ করে দেখো না, মানে পুরো ভিডিওটা দেখো। এবার শুধু স্টাম্প দেখতে পারবে ভিডিওতে। জিও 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 কাকা জিও। বাজি খেলে গ্লামার নিয়ে ফাটিয়ে দিচ্ছে সব গাড়ি সাইডে, গ্লামার সাইডে হলেও গ্লামার একটা আলাদা তোলা কঠিন আছে। হ্যাঁ ও আগে তুলতে পারতো না, এখন অনেক সরে যাও সরে যাও সরে যাও সরে যাও সরে যাও। জিও এর কি হয়েছে তখন তো পেট ফুলে পেট ওরম করে ছুটছে কেন? এটা আবার কে? এর আবার কি হলো রে? এর আবার কি করছে এটা? ও হেভি হচ্ছে হেভি। ও দেখি হেভি হেভি ঠিক আছে। দেখতে তো পাচ্ছ এখানে চলে এসেছি, এখানে সবার সাথে দেখা হয়েছে। আর এখানে মানে হুইলি মানে সেই হয়েছে। আর আমি মানে ইন্ট্রোটা আগে দিয়ে দিচ্ছি। আর যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। চলো এই পর্যন্ত ভিডিওটা, ফের নেক্সট দেখা হবে, ফের পরে একটা ইন্টারেস্টিং ভিডিও।